সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে একটা গাড়ি রিভিউ দিব। ওই গাড়িটা আসলে ইমার্জেন্সি বিক্রি করা হবে। 150 সিসির একটা বাইক, রোডমাস্টার রিপিডো 150 সিসি। মাইলেজ পাবেন আপনি 40। তো গাড়িটা খুব চিপ রেটে বিক্রি করা হবে, খুব ইমার্জেন্সি গাড়িটা আসলে বিক্রি করা হবে। 70,000 টাকা গাড়িটা প্রাইস দেওয়া হয়েছে। তো গাড়িটা যদি কেউ নিতে চান, কারো যদি শখ হয় যে গাড়িটা চালাবেন, তো গাড়ি কোনো সমস্যা নাই, সব কন্ডিশন মোটামুটি ভালোই আছে। তো ভিডিও আমি যতটুকু আপনাদের দেখাচ্ছি বা দেখাতে পেরেছি, তো ভিডিওটা দেখেন। তো এই হলো গাড়ির কন্ডিশন। তো গাড়ির মালিকের নাম্বার ভিডিওতে দেওয়া আছে। লোকেশন কালারামপুর নান্দাইল ময়মনসিংহ। কালারামপুর তেলের পাম্পের সামনে আসলেই টুইন মেডিকেল হল, এখানে গাড়িটা আছে। তো মালিক ও নিজে মালিক, ফার্মেসি আছে, এখানে গাড়িটা চালায়। তো আপনারা যদি আসেন তো গাড়িটা আসলে নিতে পারবেন আর কি। তো গাড়িটা কন্ডিশন যতটুকু সম্ভবভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো পেছনের অংশ, গাড়িটা মিটারের অংশটাও আমি আপনাদের দেখাবো। তো এই যে দেখেন গাড়ির অবস্থা, এই যে এটা হলো মিটার। গাড়িটা 22,926 কিলোমিটার দৌড়ছে। তো ভিডিওর লাস্টে গাড়ির পুরো অ্যাড্রেস, মালিকের অ্যাড্রেস বা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে গাড়িটা নিতে পারবেন, সমস্যা নাই। তো কাগজ, গাড়ির যে কাগজ বা গাড়ির নাম্বার প্লেট এ বিষয়ে আমি আশা করি তো ফোনে যোগাযোগ করলেই আপনারা এটার তথ্য পেয়ে যাবেন। তো ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা গাড়িটার তথ্য আসলে নিতে পারবেন। আমি আশা করি আপনারা ফোন নাম্বারে কল করে আসলে গাড়িটার বিস্তারিত জানবেন আর কি। তো এটা হলো মিটারের অংশ আর কি। তো যতটুকু সম্ভব আমি ভিডিও ধারণ করছি। তো গাড়িটা দেখেন, আর যদি আরেকটু দেখে শুনে নিতে চান তাহলে আসলে কানারামপুর নান্দাইল তেলের যে পাম্প আছে ওইটা, এখানে আসলে আপনারা মালিকের সাথে কথা বলে গাড়িটা দেখে তারপর আপনারা নেবেন। তো ভালো থাকবেন সবাই। আমি অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো গাড়ি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো আমি যে ঠিকানা দিয়ে দিলাম, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।